অপু এখন দ্বিতীয় বেল লাগাইবা না? অপু এখন দ্বিতীয় বেল লাগাইবা না? এটা সেকেন্ড বেল চায়না ডলফিন মেশিনের বেল নাম্বার কত? 76। হ্যাঁ, বাংলাদেশি প্রাইস কত টাকা এগুলো একটা বেল? 300 টাকা। 300 টাকা না? ভালোটা 300 টাকা। এবার এটার ভিতরে 250 টাকাও আছে। তারপরে যাই জোড়া 300 টাকা, পিস নয়, জোড়া 300 টাকা। হ্যাঁ ঠিক আছে, তোমরা রাইট বাবু ঘুরাইতেছো, ঘুরাও ঘুরাও, ঘুরাও। সাকসেসফুল। এখন ব্যাগে দিবা তোমরা, পিছিয়ে দিবা, ব্যাস। আমি মনে করি তোমরা এখন কি হয়েছো? সাকসেসফুল। টুডে বেল লাগানো কমপ্লিট অ্যান্ড সাকসেসফুল। মিস্টার না টাইট হবে না, তবে আমি মনে করি তোমরা সাকসেসফুলি এখন আগের থেকে আরো ফ্রি হবে তোমাদের।